हेलो एवरीवन, तुम्हारा देखो हमारे चैनल टेक्नोपीडिया लाइव और आमी रही तुम्हारे संगे सौरभ। जीएनएम एनएम एर एंट्रेंस एग्जाम प्रिपरेशन जो वीडियो सीरीज से आजकल वीडियो तुम्हारे आलोच्य विषय लाइफ साइंस। एर आगे दिन लाइफ साइंसर जो वीडियो अपलोड कर तुम्हारे जो लाइफ साइंसर मोस्ट इम्पोर्टेंट एमसीक्यू क्वेश्चन तुम्हारे जो जीएनएम और एनएम एंट्रेंस एग्जाम जथेष गुरुत्वपूर्ण से 150 क्वेश्चन शॉर्टलिस्टेड करी और से ही क्वेश्चन गुरुर मध्य किछु क्वेश्चन तुम्हारे लाइफ साइंसेर जो क्लास टू एखे जो तुम्हारा देखते एखे तुम्हारे अपलोड कर जरा सर देखो अवश्य कमप्लीट प्लेलिस्टर लिंक जखने गेले तुम्हारा समस्त सबजेक्टर भिडियो पे जाने फिजिकल साइंस लाइफ साइंस इंग्लिश ग्रामर और खूब ताड़ाताड़ी से क्षेत्र में तुम्हारे मैथमेटिक्सर भिडियो और इंग्लिश ग्रामर डिटेल्स भिडियो किन्तु स्टार्ट हो जाए तो समस्त किछु तुम्हारा पे जाए कमप्लीट प्लेलिस्टे। तो से प्लेलिस्टर जो लिंक से प्लेलिस्टर लिंक हमें भिडियो डिस्क्रिप्शने तुम्हारे अपडेट कर देव और संगे संगे जरा एखो अब टेलिग्राम ग्रुपे जयन होनी बिश्योर तुम्हारा प्रत्येके टेलिग्राम ग्रुपे जयन हो जाओ এবং চ্যানেলটাকে যদি তুমি প্রথমবারের জন্য দেখো এবং এখন অবধি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তার কারণ জিএনএম এএনএম 2021 এর যে এন্ট্রান্স এক্সাম প্রিপারেশনের কমপ্লিট প্রিপারেশনস ভিডিও তোমাদেরকে কিন্তু প্রোভাইড করব, তার সঙ্গে সঙ্গে সমস্ত প্রকার এডুকেশনাল আপডেট স্কলারশিপ আপডেট এবং জবস ইনফরমেশন তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো দেখো আজকে তোমাদের যে ক্লাস যেটা লাইফ সায়েন্সের ক্লাস 3, তো এক্ষেত্রে তোমাদের দেখিয়ে দেব যে आज के आलोच्य विषय से मोस्ट इम्पोर्टेंट क्वेश्चन फ्रम लाइफ साइंस 150 क्वेश्चन जर पार्ट टू आज के अपलोड करब जेखने तुम्हारे देखो जो समस्त लाइफ साइंसर जो कमप्लीट सिलेबस के किछु गुरुत्वपूर्ण क्वेश्चन और तार आंसर। तो प्रथम जो क्वेश्चन रही है से निम्नलिखित कोनटी परिवर्तित कांड नय, अर्थात एक क्षेत्र में देखो जो परिवर्तित कांड नय कोनटा। तो आमरा जानी जो आलू एटा परिवर्तित कांड, आदा परिवर्तित कांड, रसुन परिवर्तित कांड, बाट परिवर्तित कांड नय कोनटी, जे क्षेत्रे सठिक उत्तर सेटा होच्छे मिष्टी आलू परिवर्तित कांड नय। एबं देखो प्रत्येक के तोमरा क्वेश्चनगुलो नोट करबे अथवा तोमरा क्वेश्चनगुलोर आंसर जखन आमी बोले देव एई जायगाटाके तोमरा स्क्रीनशट निये राखबे परवर्तीते तोमरा एगुलोके नोट करबे, कारण एई क्वेश्चनगुलो खुबई गुरुत्वपूर्ण क्वेश्चन जेगुलो तोमादेर परीक्षार एक्साम पॉइंट अफ भिउते किन्तु जथेष्ट गुरुत्वपूर्ण। परवर्ती जो क्वेश्चन रही है परिवेशे कार्बन डाइऑक्साइड और ऑक्सीजन गैसेर समता रक्षा करे कौन प्रक्रिया। देखो कार्बन डाइऑक्साइड और ऑक्सीजन गैसेर समता रक्षा करे क्षेत्र ऑप्शन जगह दा रही है श्वसन सालक संश्लेष सालक संश्लेष और श्वसन एवं कोनोटी नय। एबार तुम्हारे एक सालक संश्लेषे की है और श्वसने की है तो तुम्हारा निजे आंसरटा एक क्षेत्र में बुझते पर जानी उद्भिद सालक संश्लेष कर सालक संश्लेषर तर प्रयोजन कार्बन डाइऑक्साइड जो परिवेश ग्रहण करवर्ती परिवेश के फिरिए दे ऑक्सीजन और जो ह्यूमैन बीइंग्स मानुष प्राणी ता कि करी जे नॉट ओनली आमरा समस्त प्राणीरा तारा की करे थाके तारा श्वसन प्रक्रियाटाके कमप्लीट करार जोनो अक्सिजेनेर दरकार हय सेटा परिवेश थेके पाय एबं कार्बन डाइऑक्साइड परिवेशके फिरिये देय। तो एई क्षेत्रे जे कमप्लीट साइकेलटा सेई साइकेलटाके किन्तु एई क्षेत्रे ब्यालेंस राखते हेल्प करछे। तो जेकोनो एकटा प्रक्रिया सालक संश्लेष बा श्वसन कखनोई कार्बन डाइऑक्साइड और अक्सिजेन बोथ गैसेर जे ब्यालेंस सेटाके रक्षा करते पारे ना। तो एई क्षेत्रे दुटोई प्रक्रियाय आमार दरकार ताई सठिक उत्तर हबे अपशन नम्बर सी सालक संश्लेष और श्वसन। आशा करछि एई क्वेश्चन्सेर उत्तर तुम्हारा परवर्ती कोनोदिन भूलबे ना, कारण एकदम डिटेल्स फंडामेंटल थिंगसटाओ तोमादेर संगे शेयर करे दिलाम। तो परवर्ती जो क्वेश्चन रही है प्रथम दीपद नामकरण स्रष्टा के, दीपद नामकरण स्रष्टा बला है एक क्षेत्र अपशन नम्बर ए लिनियस के। नेक्स्ट चले आसि चार नम्बर क्वेश्चन जेखाने रही है अक्षिगोलकेर मध्य, अक्षिगोलकेर मध्य आवरणी कटी भागे विभक्त, अक्षिगोलकेर जे विभिन्न आवरणी थाकछे अर्थात चोखेर जे कमप्लीट स्ट्रक्चर सेखाने कोन कोथाय कि थाके एटा निये तोमादेरके एकटा आलादा करे स्पेशल भिडियो आमी आपलोड करब जेटा तोमादेर जोन्नो हेल्पफुल होबे। किन्तु एखाने जे क्वेश्चनटा रयेछे अक्षिगोलकेर मध्य आवरणी कयटी भागे विभक्त थाके, तीनटी चारटी दुटी पाँचटी, तो एई क्षेत्रे सठिक उत्तर अपशन नम्बर ए अक्षिगोलकेर मध्य आवरणी तीनटे भागे विभक्त थाके। परवर्ती जो क्वेश्चन रासायनिक ग्राहक काके बला हय, रासायनिक ग्राहक बला हय आमादेर कान नाक हरमोन ना भिटामिन, एक क्षेत्रे रासायनिक ग्राहक बला हय नाक के। परवर्ती जो क्वेश्चन सेटा होच्छे ग्लुकोजेर सम्पूर्ण जारण घटे कोन श्वसन प्रक्रिया बा कोन प्रक्रियाते ग्लुकोजेर सम्पूर्ण जारण घटे, एखाने अपशन दा रयेछे सालक संश्लेष श्वसन अबाध श्वसन सबाध श्वसन और अबाध श्वसन अथवा कोहल सन्धान। तो चारटे अपशनसेर मध्ये सठिक उत्तर सबाध श्वसन और अबाध श्वसन, सबाध श्वसन और अबाध श्वसन प्रक्रिया ग्लुकोजेर सम्पूर्ण जारण घटे। परवर्ती क्वेश्चन वस्तुर प्रतिबिम्ब, आमरा जे कोनो वस्तु के देखछि तार प्रतिबिम्ब आमादेर चोखेर कोन अंशे गठित हय, रेटिना स्क्लेरा आइरिस ना लेंस, जार सठिक उत्तर अपशन नम्बर ए रेटिना, रेटिनाते वस्तुर प्रतिबिम्ब गठित हय।
এটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চন তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে। নেক্সট যে কোয়েশ্চনটা রয়েছে, কোন প্রকার কোষ বিভাজনকে হ্রাসকরণ বিভাজন বলা হয়? সাইটোসিস, মিওসিস, অ্যামাইটোসিস না বার্ডিং, কোন কোষ বিভাজনকে এক্ষেত্রে হ্রাসকরণ বিভাজন বলা হয়? যার সঠিক উত্তর অপশন নাম্বার বি, মিওসিস কোষ বিভাজনকে হ্রাসকরণ বিভাজন বলা হয়। নেক্সট যে কোয়েশ্চন, প্রোটোপ্লাজমের মধ্যে শতকরা জলের পরিমাণ কত, অর্থাৎ প্রোটোপ্লাজমে কত পার্সেন্টেজ জল থাকে? যেখানে অপশন রয়েছে 90.20, 10.50, 70.90 এবং 25.30%। যার সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, 70.90, অর্থাৎ প্রোটোপ্লাজমে জলের শতকরা পরিমাণ, প্রোটোপ্লাজমের মধ্যে জলের পরিমাণ সব থেকে বেশি থাকে, যার পরিমাণ হচ্ছে পার্সেন্টেজ হিসাবে 70. অর্থাৎ 70.90। নেক্সট যে কোয়েশ্চেন সেটা হচ্ছে, মানব দেহের করোটি স্নায়ুর সংখ্যা হল, করোটির মধ্যে কতগুলো স্নায়ু থাকে? 12 জোড়া স্নায়ু থাকে, অর্থাৎ অপশন নাম্বার সি। এবং এক্ষেত্রে আমাদের দেখো এই যে 23 জোড়া দিয়েছে, যেটা হচ্ছে আমাদের ক্রোমোজোমের সংখ্যা। নেক্সট যেটা রয়েছে যে আর্কিওটেরিক্স কোন প্রাণী জোড়ার মিসিং লিঙ্ক, আর্কিওটেরিক্স কোন প্রাণী জোড়ার মিসিং লিঙ্ক, স্তন্যপায়ী ও পক্ষী, অপশন নাম্বার বি সরীসৃপ ও পক্ষী, অপশন সি উভচর ও সরীসৃপ, অপশন ডি সরীসৃপ ও স্তন্যপায়ী। যেখানে সঠিক উত্তর তোমাদের জন্য হচ্ছে অপশন বি, সরীসৃপ ও পক্ষী হচ্ছে যে প্রাণী জোড়ার মিসিং লিঙ্ক। নেক্সট যেটা রয়েছে যে নিম্নলিখিত কোন অঙ্গটি উদ্ভিদের শ্বাসক্রিয়ায় অংশগ্রহণ করে, এক্ষেত্রে কাণ্ড পাতা মূল কোনো অঙ্গটাই উদ্ভিদের শ্বাসক্রিয়ায় অংশগ্রহণ করে না, তাই সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, কোনোটিই নয়। নেক্সট যে কোয়েশ্চেন সেটা দেখে নেব যে এক্ষেত্রে অমিলটি খুঁজে বের করো, এক্ষেত্রে ঠিক সিলোলিজমের মতো এক্ষেত্রে কনসেপ্ট রয়েছে কোয়েশ্চেন্সে। টিকটিকি, গিরগিটি, কচ্ছপ এবং কেঁচো, এই যে চারটি প্রাণীর কথা বলা হয়েছে এদের মধ্যে অমিলটি কোথায়? কারণ দেখো টিকটিকি, গিরগিটি এবং কচ্ছপ এই তিনটে একই পর্বভুক্ত প্রাণী বলা চলে, কিন্তু এক্ষেত্রে কেঁচো এটা অন্য পর্বভুক্ত প্রাণী, তো সঠিক উত্তর অঙ্গুরিমালের মধ্যে পড়ছে, তো এরা সঠিক উত্তর অপশন নাম্বার ডি, কেঁচো। নেক্সট যে কোয়েশ্চনটা রয়েছে এখানে, কোন পদার্থের প্রভাবে মানুষের গলগণ্ড রোগ হয়? যেখানে অপশন রয়েছে আয়োডিন, ক্যালসিয়াম, সোডিয়াম এবং ম্যাগনেশিয়াম। এক্ষেত্রে আয়োডিনের অভাবে মানুষের গলগণ্ড রোগ হয়, তাই সঠিক উত্তর অপশন নাম্বার এ। নেক্সট যে কোয়েশ্চেন, উদ্ভিদ বিভিন্ন প্রকার বাইরের উত্তেজনায় সাড়া দেয় কিভাবে? উদ্ভিদ বিভিন্ন প্রকার বাইরের উত্তেজনায় সাড়া দেয় চলনের সাহায্যে, স্নায়ুতন্ত্রের সাহায্যে, চলন ও গমনের সাহায্যে। স্নায়ুতন্ত্র নেই কিন্তু সাড়া দেওয়ার ক্ষমতা আছে, তো এক্ষেত্রে কিভাবে তারা দিচ্ছে? না, স্নায়ুতন্ত্র উদ্ভিদের ক্ষেত্রে নেই কিন্তু চলনের মাধ্যমে তারা বাইরের বিভিন্ন উদ্দীপনায় সাড়া দিয়ে থাকে, তো এই কোয়েশ্চেন্সের সঠিক উত্তর অপশন নাম্বার ডি। এই প্রত্যেকটা কোয়েশ্চেন্স তোমরা খুব ভালোভাবে পড়বে এবং এখান থেকে অনেক কাউন্টার কোয়েশ্চেন্স হতে পারে, বা এই কোয়েশ্চেন্সটাকে আমি ঠিক যেভাবে রিপ্রেজেন্ট করেছি হয়তো আনসারটা সেম হবে, একটা কোয়েশ্চেনের ওয়ে অফ রিপ্রেজেন্টেশনটা হয়তো ডিফারেন্ট হয়ে যেতে পারে, তো এই ব্যাপারগুলোকে সেই জন্য খুব তোমরা ভালোভাবে নোটিশ করবে যাতে করে তোমাদের পরীক্ষাটা খুব ভালো হয়। এবং দেখো সেক্ষেত্রে তোমাদের পরবর্তী যে কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন পদার্থের 1 গ্রাম অণু পরিমাণ থেকে সবচেয়ে বেশি পরিমাণ শক্তি পাওয়া যায়? কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট না খনিজ লবণ? এটা হচ্ছে ক্যালোরিফিক ভ্যালু থেকে বা তাপন মূল্য থেকে কোয়েশ্চেন্সটা রয়েছে, যেখানে তোমাদেরকে প্রত্যেককে রেকমেন্ড করবো কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট প্রত্যেকের ক্যালোরিফিক ভ্যালু কত এবং 1 গ্রাম অণু থেকে কতটা ক্যালোরি আমরা পাই বা কিলো ক্যালোরি এনার্জি আমরা সেক্ষেত্রে পেয়ে থাকি সেটা অবশ্যই তোমরা দেখে নেবে, এবং পরবর্তীতে আমি ইন্ডিটেলস ডিসকাশনেও এগুলোকে কভার করবো, বিকজ এগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস, সেখান থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে তো কোয়েশ্চেন এসে থাকেই, তো হোপস তোমাদের এই এক্সামে অবশ্যই সেখান থেকে কিছু না কিছু কোয়েশ্চেন তোমরা পেয়ে যাবে। তো এক্ষেত্রে যে কোন পদার্থের 1 গ্রাম অণু থেকে সবথেকে বেশি পরিমাণ শক্তি পাওয়া যায়, যার সঠিক উত্তর ফ্যাট, অর্থাৎ এক্ষেত্রে অপশন নাম্বার সি ইজ দ্য রাইট আনসার। এর পরবর্তী যে কোয়েশ্চেন রয়েছে, উদ্ভিদের জল এবং খনিজ লবণ পরিবাহিত হয় কিসের দ্বারা? জাইলেম, ফ্লোয়েম না ক্লোরেনকাইমা না স্ক্লেরেনকাইমা? তো এক্ষেত্রে সঠিক উত্তর জাইলেম, অর্থাৎ অপশন নাম্বার এ ইজ দ্য রাইট আনসার ফর দ্যাট কোয়েশ্চেন। তো তার সঙ্গে সঙ্গে দেখো আর্ক ইন্ডিকেটর ও অক্সানোমিটার কি কাজে ব্যবহার করা হয়? উদ্ভিদের বয়স নির্ধারণে, উদ্ভিদের বৃদ্ধি মাপতে, কোষের বৃদ্ধি মাপতে না শুষ্ক ওজন মাপতে? এক্ষেত্রে আর্ক ইন্ডিকেটর ও অক্সানোমিটার এই যে দুটো যন্ত্র এটা ব্যবহার করা হয়ে থাকে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করতে, তো সঠিক উত্তর অপশন নাম্বার বি। পরবর্তী যে কোয়েশ্চেন, কখন কোন ব্যক্তির এনকেফালাইটিস হয়? এনকেফালাইটিস কখন হয় কোন ব্যক্তির? যখন মস্তিষ্কে মেনিঞ্জেসকে দাহ্যে রূপান্তরিত হয়ে যায়, অর্থাৎ সঠিক উত্তর অপশন নাম্বার ডি, তো তখনই কিন্তু এনকেফালাইটিস হয়ে থাকে। সিলভার ফিস নিম্নলিখিত কোন পর্বভুক্ত প্রাণী? মোলাস্কা, নিডারিয়া,
অ্যাম্ফিবিয়া না অর্থোপোডা? সিলভারফিশ অর্থোপোডা পর্বভুক্ত প্রাণী, যার সঠিক উত্তর অর্থাৎ এক্ষেত্রে অপশন নাম্বার বি ইজ দ্য রাইট আনসার। নেক্সট, কখন কোন ব্যক্তির এনকেফালাইটিস হয়? এটা অলরেডি একটা রিপিটিভ কোয়েশ্চন, স্কিপ করে যাচ্ছি। বনের শিখা কাকে বলা হয়? জঙ্গলের আগুন একটি উপন্যাসের নাম। শরৎকালে লাল ফুলে ছেয়ে যাওয়া জঙ্গলের গাছ না কোনটি নয়? এক্ষেত্রে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, শরৎকালে লাল ফুলে ছেয়ে যাওয়া জঙ্গলের গাছ। পরবর্তী যে কোয়েশ্চন, মানুষের গণ ও প্রজাতি যথাক্রমে। মানুষের গণ হোমো এবং প্রজাতি সেপিয়েন্স। তো সঠিক উত্তর হোমো ও সেপিয়েন্স, অপশন নাম্বার এ। পরবর্তী কোয়েশ্চনে যাওয়ার আগে বলবো, দেখো আজকের জন্য এইটুকুই, তার কারণ হচ্ছে এক্ষেত্রে অলরেডি আমি 23টা কোয়েশ্চন কভার করে দিয়েছি এবং খুব বড় বড় লেন্দি ভিডিও আমি এমসিকিউ এর ক্ষেত্রে দিচ্ছি না, যাতে করে তোমাদের এটা বার্ডেন না মনে হয়। তো এই আশা করছি এখানে 23টা কোয়েশ্চন রয়েছে। তো এই 23টা কোয়েশ্চন তোমরা প্রত্যেকে নোট ডাউন করে নেবে এবং এই প্রত্যেকটা কোয়েশ্চন তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউতে ভিভিআই ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো অবশ্যই এগুলোকে তোমরা নোট করবে এবং এইভাবেই তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের ফিডব্যাক শেয়ার করতে থাকো কমেন্ট সেকশনে। এবং যারা এখন অবধি টেলিগ্রাম গ্রুপে জয়েন করনি, অবশ্যই তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও এবং ভিডিওটাকে শেয়ার করে তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে জানিয়ে দাও। তো আজকের জন্য এইটুকুই, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ প্রত্যেককে দেখতে থাকো টেকনোপিডিয়া লাইভ, দ্য ওয়ে অফ লার্নিং, এবং তোমাদের জিএনএম এনএম এন্ট্রান্স এক্সামের প্রিপারেশন এইভাবেই চালিয়ে যাও টেকনোপিডিয়া লাইভের সঙ্গে।